যে পথে গান শপথে গিয়েছে মিশে, যে পথে সুর ঈশ্বরে মিশে যায়, যেমন সরোজ খুঁজে নেয় গান্ধার, এখানে সারং পথ হাঁটে সন্ধ্যায়। যে দহনে রোজ পুড়ছে আমার দেশ, আকাশ মেখেছে লেলিহান কত শোক, প্রাণহীন এই ভাঙনের চেনা স্রোতে, হে কবি তোমার আবার জন্ম হোক। খয়েছি যত রেখেছ মাথায় হাত, ভৈরো চেনে তোমারই শ্যামের বাঁশি, মলহার পিলু বলে যায় কানে কানে, ছায়া নটে আঁকা শ্যামলা মায়ের হাসি। হে মুসাফির বাড়াও তোমার হাত, ভালোবাসাবাসি বেঁধে নিক দুই কুল, ফুল ফোটানোর প্রদীপটা জেলে দিয়ে সময় লেখেন বিদ্রোহী নজরুল। কবিকে শ্রদ্ধা জানিয়ে পরবর্তী প্রজন্মের কবি সুপ্রতিম দত্তের একটি লেখা দিয়ে শুরু করলাম। আজকে এখানে অনেক গুণীজন উপস্থিত, সকলের উপস্থিতিতে সকলের উপস্থাপনায় কবিকে আমরা সমবেতভাবে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। আর দিশাকে নিয়ে কি বলবো, দিশার সাথে তো আমার জন্ম থেকে পরিচয়, তখন দিশা হিসেবে নয়, প্রত্যেকের সঙ্গে আলাদা আলাদাভাবে পরিচয় ছিল, কিন্তু দিশাই যে সকলকে নিয়ে, শুধুমাত্র আমাদের প্রাণের কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে যে এই রকম একটা আয়োজন করে, এই আয়োজন সত্যি একটা মিলন মেলা। কবির সম্পর্কে যেমন আমরা অনেক নতুন তথ্য জানতে পারি, তার লেখনীকে আরও নতুনভাবে উপলব্ধ করতে পারি, ঠিক তেমনই কত নতুন মানুষের সঙ্গে পরিচয় হয়, এটা একটা বড় পাওয়া দিশার তরফ থেকে। এইভাবেই আমরা সমৃদ্ধ হতে থাকি। আর যে কথা একটু আগেই গুণীজনেরা বলছিলেন যে কাজী নজরুল ইসলামের লেখা মানেই সেখানে শব্দের এবং ছন্দের নানান ভাঙা গড়ার খেলা, আর বিদ্রোহী কবিতার পাশাপাশি তার ভাণ্ডারে রয়েছে অসংখ্য প্রেম এবং প্রকৃতি বিষয়ক কবিতা। বর্ষাকাল, সেরমই একটি কবিতা আমার পরবর্তী নিবেদনে, বর্ষায়। আদর গর গর বাদর দর দর, এতনু ডর ডর কাঁপিছে থর থর, নয়ন ঢল ঢল সজল ছল ছল, কাজল কালো জল ঝরেলু ঝর ঝর, কাজল কালো জল ঝরেলু ঝর ঝর, ব্যাকুল বনরাজি শোষিছে ক্ষণে ক্ষণে, সজনী মন আজি গুমরে মনে মনে, বিদরে হিয়া মম বিদেশে প্রিয়তম, এজনু পাখি সম সজনী সর সর, বিজুরি হানি ছুরি চমকি রহি রহি, বিধুরা একা ছুরি বেদনা কারি কহি, সুরু ফিকেয়া ফুলে এড়ি দিয়ে বেয়া কুলে, কাঁদিল বনে বনে বনানি মর মর, নদীর কল কল ঝাউয়ের ঝলমল, দামিনী জল জল কামিনী টলমল, আজিল বনে বনে সুধালো জনে জনে, কাঁদিল বায়ু শনে তটিনী তর তর, আদুরি দাদুরিল কহ গো কহ দেখি, এমন বাদুরিল ডুবিয়া মরিব কি, আদুরি দাদুরিল কহলো কহ দেখি, এমন বাদুরিল ডুবিয়া মরিব কি, একাকি এলো কেসে কাঁদিব ভালোবেসে, মরিব লেখা শেষে সজনী সর সর, একাকি এলো কেসে মরিব লেখা শেষে, কাজলো কালো জল ঝরেলো ঝর ঝর, কাজলো কালো জল ঝরেলো ঝর ঝর। শেষ নিবেদন, কবিকে শ্রদ্ধাঞ্জলি জানাতে আমরা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছি, কে কখন যেটুকু পারি সেইটুকু নিবেদনের মধ্য দিয়ে তাকে শ্রদ্ধা জানাব। শেষ নিবেদনে কবির দুর্দিনের যাত্রীর প্রবন্ধ গ্রন্থ থেকে
ধূমকেতুতে প্রকাশিত হয়েছিল সেগুলি নিয়েই দুর্দিনের যাত্রী প্রকাশিত হয়। সেখান থেকে একটি প্রবন্ধ, পথিক তুমি পথ হারাইয়াছ। বনানী কুন্তলা ষোড়শী বনের বুক চিরে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেছিল, পথিক তুমি পথ হারাইয়াছ? সেদিন দিশেহারা পথিকের মুখে উত্তর জোগায়নি, সুন্দরের আঘাতে পথিকের মুখে কথা ফোটেনি, পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল। হে আমার গহন বনের তরুণ পথযাত্রী দল, ওরে আমার রক্তযজ্ঞের পূজারী ভাইরা, বল তোরাও কি আজ সৌন্দর্যাহত রূপ বিমূঢ় পথহারা পথিকের মতো মৌন নির্বাক চোখে ওই ভৈরবীর উপশীর পানে চেয়ে থাকবি? উত্তর দে মায়ের পূজার বলির নির্ভীক শিশু, বল মা ভই আমরা পথ হারাই না, আমাদের পথ কখনো হারাই না। বল ওরে রক্তপথের পথিক, এই বনের পথই আমাদের চিরচেনা পথ, হাটির পথিকের পায়ে চলার পথ আমাদের জন্যে নয়। সিংহ শার্দুল শঙ্কিত কণ্ঠকুণ্ঠিত বিপথেই আমাদের চলা। ওগো ভৈরবী মেয়ে, এ রক্তপথিকের দল, নবকুমারের দল নয়। ভৈরবী রূপসী আবার জিজ্ঞাসা করে, পথিক তুমি পথ হারাইয়াছ? এবার বল আমার বন্য তরুণ দল, ওরে আমার রক্তযজ্ঞের পূজারী ভাইরা, বল ওগো আমরা পথ হারাইয়াছি, ঘরের পথ হারাইয়াছি, বনের পথ হারাই নাই। অকুণ্ঠিতা অনবগুণ্ঠিতা বনবালার চোখে কুণ্ঠার ছায়া পাথক, পরাজয়ের লাজ অবগুণ্ঠন পড়ুক। নিবিড় অরণ্য তারই বুকে দোলে দোলে দোলে, মহিরুহ সব দোলে, বনস্পতি দল দোলে, লতা পাতা সব দোলে, দোলে তারা সবুজ খুনের তেজের বেগে। তারই মাঝে চলে চলে আমার বন্য হিংস্র বীরের দল, তাদের পথ দেখায় কাপালিকের রক্ত তিলক পড়া ভৈরবী মেয়ে। অদূরে কাপালিকের রক্ত পূজার মন্দির, মন্দিরে রক্ত ভুখারিণীর তৃষ্ণাবীয় ভল জিহবা দিয়ে টপ টপ করে পড়ছে কাঁচা খুনের ধারা। দূরে হাজার কণ্ঠের ভৈরব গান শোনা গেল, তিমির হৃদয় বিদারণ জলদগ্নি নিদারুণ, জয় সংকট সংহার জয় শঙ্কর শঙ্কর। রক্তপাগলি বেটির পায়ের চাপে শিবার্তনাদ করে ওঠে, রক্ত মশাল করে ভৈরবপন্থীর কণ্ঠ শোনা গেল আরো কাছে, বজ্র ঘোষবাণী রুদ্র শূল পানি মৃত্যু সিন্ধু সন্তর জয় সংকট সংহার। আবার শিবমোচর খেয়ে উঠল, কিন্তু সব তার বুকে চেপে মন্দির থরথর করে কাঁপতে লাগলো, উলসিত বনানী ঝড়ের ফোঁ দিয়ে নাচতে লাগলো। আর দেরি নাই, ওই আসে রক্ত পূজার বলি, ছেড়ে দে বেটি ছেড়ে দে শিবকে, কল্যাণকে উঠে দাঁড়াতে দে। ইন্দ্রের বজ্রে ঘন ঘন শঙ্খধ্বনি হতে লাগলো, মেঘ ডমরুতে বোধনের বাজনা বাজতে লাগলো, বিজুলি মেঘের বজ্র কড়া নাড়ার মতো বাইরে দস্যিমে কড়কড় করে কড়া নেড়ে হেঁকে উঠল, দোর খোলো পূজা এসেছে। বাইরে ঝড়ের দোলার তালে তালে ভৈরবপন্থীর দল নাচতে লাগলো, ঝনঝন শব্দে মন্দির দ্বার খুলে গেল, কাপালিক বেরিয়ে এলো, নয়নে তার দারুণ হিংসাবহ্নী, স্কন্ধে তার বিজয় কৃপাণ, মন্দিরের অঙ্গন নৃত্য চলতে লাগলো। ভৈরবী শুধু বললে, আর দেরি কি?
বনানী তেমনি দোলে দোলে দোলে, একটা কাতরানি একটা ব্যথিতার ক্রন্দনের মতো কি যেন দোলে দোলে বনানীর পাগলামিতে। কখন পূজা শেষ হয়ে গেল, কখন ঘণ্টা বাজল, কখন বলি দেওয়া হলো তা কেউ জানলে না। শুধু মন্দিরের শুভ্র বেদী রক্তে ভেসে গেছে, সব পাগলি বেটির চরণ শিবের বুক থেকে শিথিল হয়ে যেন নামতে চাইছে। বেটির পায়ে এক রাশ কাঁচার হৃৎপিণ্ড তখনও ধড়ফড় করছে, যেন সত্য ছিন্ন রক্ত চবার জীবন্ত কাতরানি। বেটির পানে এক রাশ ছিন্ন মুন্ড, ছল ছল চোখে তখনও তাকাচ্ছে। আকাশ থেকে অগ্নিরথ নেমে এলো, বলিদানের তরুণরা তাতে চড়ে, যখন ঊর্ধ্বে ঊর্ধ্বে আর ঊর্ধ্বে উঠে যেতে লাগলো, তখন বন্য মেয়ে কাপালি কন্যারও দুই গণ্ডবে টস টস করে অশ্রু গড়িয়ে পড়ছে। সে করুণ কণ্ঠে আর একবার জিজ্ঞাসা করলে, পথিক তুমি পথ হারাইয়াছ? তারপর শঙ্করী বেটির রক্ত মাখা পায়ে লুটিয়ে পড়ল, কাপালিকের খড়গ আর একবার নৃত্য করে উঠল। ভৈরবী শুধু বললে, মা! এবার করালি বেটির অশ্রুহীন চোখেও অশ্রুপুঞ্জ দুলে উঠল। ততক্ষণে অগ্নিরথ যাত্রী দলের উত্তর ভেসে এলো, পথ হারাই নাই দেবী, ওই খড়গ চিহ্নিত রক্ত পথই শিব জাগাবার পথ, পথ হারাই নাই দেবী, ওই খড়গ চিহ্নিত রক্ত পথই শিব জাগাবার পথ।